হ্যালো উড বি টিচার্স, ওয়েলকাম টু ইংলিশ নুক। আগের পর্বে আমরা ওড টু আ নাইটিঙ্গেল কবিতার ফার্স্ট ও সেকেন্ড স্টাঞ্জা পড়েছিলাম। আজ আমরা থার্ড ও ফোর্থ স্টাঞ্জাটা পড়ব। যেহেতু ভিডিওটি খুব ছোট, তাই আমি সবাইকে বলবো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটি দেখো, যাতে কোনো তথ্য তোমাদের ছুটে না যায়। তোমরা যদি স্কিপ করো তাহলে তথ্যগুলো তোমরা স্কিপ করে যাবে। তো চলো আমরা বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই, অর্থাৎ টেক্সটটা পড়ি ও এক্সপ্লেইন করি। স্টাঞ্জা 3-তে কবি বলছে, দেখো, fade far away, dissolve and quite forget what thou among the lips hast never known, the weariness, the fever and the freight। অর্থাৎ সেকেন্ড স্ট্যাঞ্জার শেষেই আমরা দেখেছিলাম যে কবি এই পৃথিবী ত্যাগ করে রাতের আধারে বিলীন হয়ে পৌঁছে যেতে চেয়েছেন নাইটিঙ্গেল পাখির কাছে বা নাইটিঙ্গেল পাখির দেশে। তো এই স্টাঞ্জাতেও কবি আগের স্টাঞ্জার প্রসঙ্গ টেনে বা রেশ টেনে তার কারণ বলছেন। তিনি বলছেন, এই পৃথিবী আজ ক্লান্তি, জরা, অস্থিরতায় জর্জরিত। In comparison, the nightingale is devoid of care, miseries and suffering and pain of worldly life। অর্থাৎ নাইটিঙ্গেল পাখির গান শুনে কবির মনে হচ্ছে যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা সম্পর্কে এই পাখির কোনো ধারণা নেই। বোঝা গেছে? তারপর কবি বলছেন, here where men sit and hear each other groan। অন্যদিকে এই পৃথিবীর মানুষ শুধু অভিযোগ করতে আর অন্যকে দোষী সাব্যস্ত করতেই ব্যস্ত। হতাশা মানুষকে এতটাই গ্রাস করে ফেলেছে যে তারা অন্যজনের দুঃখ শুনে তাদের দুঃখকে উপশমিত করতে ভুলে গেছে। তারা শুধু স্যাড কমপ্লেন্টস ছাড়া আর কোনো কিছুই করতে জানে না, আর তাদের মুখে কোনো কথা শোনাও যায় না। এর পরের লাইনগুলো দেখো, বলছে, where palsy shakes a few sad last grey hairs, where youth grows pale and spectre thin and dies, where but to think it is to be full of sorrow and leaden-eyed despairs। তো পৃথিবীতে মানুষের বর্তমান অবস্থার বর্ণনা করছে এই লাইনগুলো। কবি বলছেন, প্রবীণরা আজ প্যারালাইজড হয়ে আছেন, মাথায় দুই একটি পাকা চুলের মধ্যে আয়রনি লুকিয়ে রয়েছে। যেন বোঝাতে চাইছেন কবি যে বেশি দিন তারা আর টিকবেন না এই পৃথিবীতে, অর্থাৎ বেশি দিন তারা আর বাঁচবেন না। অন্যদিকে যুবকদের দেখে আরও করুণ অবস্থা মনে হচ্ছে কবির। যুবকদের দেখে মনে হচ্ছে তারা রক্তশূন্য, বিবর্ণ লাগছে তাদেরকে। তাদের শীর্ণকায় চেহারার সাথে কবি ঘোষদের তুলনা করেছেন। কবির মনে হচ্ছে তারাও যেন শীঘ্রই মৃত্যুবরণ করবে। এখানে স্পেক্টার থিন ফ্রেজটি ঘোষদের বোঝাতে ব্যবহৃত হয়েছে, যা মেটাফারের উদাহরণ। মানুষ আজ দুঃখ, যন্ত্রণা, কষ্ট, হতাশা ছাড়া আর কিছুই ভাবতে পারে না। চোখে আজ হতাশার ছবি ফুটে উঠছে। তো লিডেন আই ডিসপেয়ার ফ্রেজটি তাই বলছে। বোঝা গেছে? এর পরের লাইনগুলো দেখো, বলছে, where beauty cannot keep her lustrous eyes or new love pine at them beyond tomorrow। কবি বলছেন, পৃথিবী আজ এতটাই দুর্দশাগ্রস্ত, এতটাই হতাশাগ্রস্ত যে সৌন্দর্য আর ভালোবাসা কোনোটাই দৃঢ়তার সাথে বিরাজ করতে পারে না। তা আমরা জানি যে সময়ের সাথে সাথে মানুষের সৌন্দর্যের ঘাটতি হয়, কিন্তু কিটস বলছেন, আজ যে সৌন্দর্যে আকৃষ্ট হয়ে প্রেমিক প্রেমিকাকে প্রেমের প্রস্তাব দেয়, আগামীকাল সেই প্রেমিকার হতশ্রী চেহারা দেখে প্রেমিক বিলাপ করতে থাকে। তাহলে দেখো, একদিনেই দ্য লাস্ট্রাস আইস বা সুন্দর প্রেমিকার যে রূপ, সেটা কি হয়? বিকাম লিডেন উইথ ডেসপেয়ার অ্যান্ড লুজ বিউটি। তাহলে দেখো, the love between beloved and the lover does not last longer than a day। এই স্টাঞ্জাতে রিপিটেশন অফ ওয়্যার অ্যানাফোরা ফিগার্স অফ স্পিচের উদাহরণ। তো এখানেই স্টাঞ্জা 3 শেষ হয়ে যাচ্ছে। এরপরে শুরু হচ্ছে স্টাঞ্জা 4। দেখো, স্টাঞ্জা 4-এর শুরুতেই বলছে, away away for I will fly to thee, not charioted by Bacchus and his parts, but on the viewless wings of poesy। কবি এই স্টাঞ্জাতে আর ইনভিগোরেটিং ওয়াইন বা শক্তিদায়ক সুরাপান করে নাইটিঙ্গেল পাখির কাছে যেতে চাইছেন না। তিনি পোয়েটিক ইমাজিনেশনের ওপর ভর করে নাইটিঙ্গেলের কাছে যেতে চাইছেন। তা আমরা জানি যে গড অফ ওয়াইন হলো বাক্কাস,
আর বাক্যাস যে রথে চড়ে যায় তার টানে চিতাবাঘ। তাই কবি বাক্যাসের প্রসঙ্গ টেনে বলছেন, আমি নাইটিঙ্গেল পাখির কাছে চিতাবাঘে টানা বাক্যাসের রথে চড়ে যেতে চাই না। কবির তার সৃষ্টিশৈলীর ওপর ভরসা রয়েছে। তার ভিউলেস উইংস অফ পোয়েজি বা কবিত্বের অদৃশ্য টানার ওপর ভর করে তিনি সেই নাইটিঙ্গেল পাখির দেশে যেতে চাইছেন। পরের লাইনগুলো দেখো, বলছে, দো দ্য ডাল ব্রেইন পারপ্লেক্সেস অ্যান্ড রিটার্ডস অলরেডি উইথ দি। যদিও তার মাথায় আর আগের মতো কল্পনা শক্তি নেই, নাইটিঙ্গেল পাখির গানে তিনি তার পিওর ইন্টেলেক্ট হারিয়ে ফেলেছেন। তো প্রথম স্টাঞ্জাতেই কিন্তু কবি কথা বলেছেন, তার সারা শরীর অবশ হয়ে এসেছে। লিথ বার্ডস হ্যাড ড্রাঙ্ক ফ্রেজে বলে দিয়েছেন যে তার বুদ্ধির বিভ্রাট ঘটেছে, তাই কাব্য রচনায় তিনি বাধা পাচ্ছেন। তো পারপ্লেক্সেস অ্যান্ড রিটার্ডস ফ্রেজ এটাই বলছে যে রচনা করতে গিয়ে বা রচনাকালে সব তার তালগোল পাকিয়ে যাচ্ছে, তার সৃষ্টি বিঘ্নিত হচ্ছে। বুঝতে পেরেছ? এর পরের লাইনগুলো দেখো, বলছে, টেন্ডার ইজ দ্য নাইট অ্যান্ড হ্যাপলি দ্য কুইন মুন ইজ অন হার থ্রোন ক্লাস্টার্ড অ্যারাউন্ড বাই অল হার স্টারি ফেস। যদিও এই রাতটা খুব ডেলিকেট, সুইট, খুব সুন্দর, আর ফর্চুনেটলি চাঁদ সমহিমায় পুঞ্জীভূত ফেয়ারি স্টার্সদের দ্বারা পরিবেষ্টিত রয়েছে, তার মানে নক্ষত্রমণ্ডলী চাঁদের চারপাশে রয়েছে। তো এখানে আরেকটা জিনিস লক্ষ্য করার মতো রয়েছে, আমরা ভারতীয়রা চাঁদকে মাস্কুলিন জেন্ডার বলে ধরি। তাই আমরা দেখো যখন বলি বাচ্চাদেরকে বলতে গিয়ে আমাদের মুখ থেকে শোনা যায়, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। তো আমরা চাঁদকে মামা বলি, কিন্তু রোমানরা ফেমিনাইন হিসাবে চাঁদকে ট্রিট করে। কুইন মুন আসলে তাদের কাছে ডায়ানা। তো কিটস তাই হার থ্রোন বলেছেন এখানে। আর স্টারি ফেস ফ্রেজটির দ্বারা কবি বোঝাতে চেয়েছেন যে রানীর সেবায় নক্ষত্ররূপী পরীরা অ্যাটেন্ডেন্টস হিসাবে নিয়োজিত রয়েছে। বুঝতে পেরেছ? এর পরের লাইনগুলো দেখো, বলছে, বাট হিয়ার দেয়ার ইজ নো লাইট। তো দেখো, একদিকে নক্ষত্রখচিত আকাশ, অন্যদিকে চন্দ্রমালিকিত রাত্রি, তবু কবি আলোর অনুপস্থিতি বোধ করছেন। তো এই লাইনে কবি ডাবল এজেড একটা মিনিং ইনসার্ট করেছেন। তো একটা অর্থ হলো, এত আলো থাকা সত্ত্বেও কবি নাইটিঙ্গেল পাখি যে স্থান থেকে গান করছে সেটা বুঝতে পারছেন না, বা তিনি দেখতে পাচ্ছেন না কোন জায়গা থেকে নাইটিঙ্গেল পাখিটা গান করছে। এত পাতার ছায়া রয়েছে যে নির্দিষ্ট করে কবি বলতে পারছেন না। আর অন্যদিকে অন্য অর্থটি তিনি বোঝাতে চেয়েছেন যে কাব্য রচনা করতে গেলে বুদ্ধির যে জ্যোতি বা আলো লাগে, সেই জ্যোতির অভাব বোধ করছেন, অর্থাৎ হিজ ইমাজিনেশন ইজ ডিভয়েড অফ লাইট। খুব অদ্ভুত, খুব সুন্দর একটা ডাবল এজেড মিনিং এখানে তিনি ইনসার্ট করেছেন। এরপর তিনি বলছেন, সে what from heaven is with the breezes blown through verdurous glooms and winding mossy ways। যদিও গ্রোয়িং ভেজিটেশনের মধ্যে যখন বাতাস প্রবাহিত হচ্ছে, তো এই গ্রোয়িং ভেজিটেশন বলতে কবি কাদেরকে বোঝাতে চেয়েছে? আগেই বলেছে যে বিচ অ্যান্ড গ্রিন, অর্থাৎ বীচ বৃক্ষের যে বাগান রয়েছে সেটা এত ঘন, সেই ঘন বাগানের মধ্যে দিয়ে যখন বাতাস প্রবাহিত হচ্ছে, পাতার আন্দোলন ঘটছে বা বীচ গাছের শাখা প্রশাখার আন্দোলন ঘটছে, তো সেই আন্দোলনের ফলে যে ফাঁক ফোকর দিয়ে চাঁদের আলো প্রবেশ করছে, সেই আলোতে আঁকা বাঁকা শ্যাওলা সবই দেখা যাচ্ছে, তবু নাইটিঙ্গেল পাখিকে কবি দেখতে পাচ্ছেন না। তো এখানে ভার্ডুরাস গ্লুম ডার্কনেস কজড বাই দ্য থিকলি শেডেড গ্রুপ বোঝাতে ব্যবহৃত হয়েছে। তো এই হলো তৃতীয় আর চতুর্থ স্টাঞ্জার সহজ সরল ব্যাখ্যা। তো আমার এক্সপ্লানেশন যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদেরকে অনুরোধ করব যে সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। যারা নতুন এসেছো তাদেরকে বলবো নোটিফিকেশান বেলে ক্লিক করে রাখতে, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা জানতে পারো। আর পুরনোদেরকে বলবো তোমরা এভাবে ইংলিশ নুকের পাশে থাকো, সঙ্গে থাকো। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা জয়েন করতে পারো, কারণ আমরা সেই টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করে থাকি। তো সকলে খুব ভালো থাকো, আনন্দে থাকো, সাফল্যের চরম শিখরে তোমরা পৌঁছাও, এই কামনা করে
সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। থ্যাংক ইউ অল ফর ওয়াচিং দ্য ভিডিও।